একজন নাগরিক আপনি হুট করে সেভাবে স্যার, আমি স্যার বলছি যে স্যার দয়া করে একজন নাগরিককে কাউকে এভাবে ধমক দিবেন না। সিলেট বিপদ আছে, আমরা সিলেটের জন্য কাজ করতে আসছি, আমরা এখানে চুরি চামারি করতে আসি নাই। এটা আমি যখন বলছি যে স্যার আমি চাটা খেয়ে চলে যাবো, আমার কি একটু 2 মিনিট সময় দেন, চাটা খেয়ে আমরা সবাই চলে যাবো, তখন আমার আঙ্গুল তুলে বলা হয়েছে যে এখন তো ভালো করে বলতেছি, এরপরে খারাপ করে বলবো, এক্ষুনি চলে যান এখান থেকে। এই কথাটা শোনার পর আমি একটা শব্দ করি নাই। সিলেটে ত্রাণ দিতে গিয়ে বিরূপ অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন বলে জানালেন সেই তরুণ গায়ক তাসরিফ খান। সিলেটে বন্যা শুরুর সময় থেকে তিনি ত্রাণ সহায়তার জন্য অর্থ সংগ্রহে এগিয়ে এসে ফেসবুকে ভাইরাল হয়েছেন। গতকাল সন্ধ্যায় লাইভে এসে তিনি জানালেন, ত্রাণ দিতে গিয়ে যেমন পুলিশের সহায়তা পেয়েছেন, তেমনি একটি এলাকায় গিয়ে পুলিশের বাধার মুখেও পড়েন তিনি। এমনও হচ্ছে তাদের দলকে দ্রুত স্থান ত্যাগ করতে বলেন বলে অভিযোগ তাসরিফের। গতকাল সেই দুর্ঘটনা প্রসঙ্গে তাসরিফ খান বলেন, একটি ইনসিডেন্টের কথা আমি শেয়ার করি, এটা আমার মনের ভেতর থেকে যাচ্ছে না। সারাদিন কাজ করার পর গতকাল 2:30টার দিকে এই ঘটনা। আমি জায়গাটার নাম বলবো না, সিলেটের মধ্যেই। আমার গলা ব্যথা ছিল, সবাই লাল চা খাচ্ছিলাম, গলা বসে গিয়েছিল। সেদিন প্রথম আলোর ভাই যখন ফোন দিয়েছিলেন তখন কথা বেরোচ্ছিল না আমার। আমি অফেন্সিভ হয়ে কিছু বলতে চাচ্ছি না, তো সেখানে একটি পুলিশের গাড়ি এলো, আমরা বসে আছি। গাড়ির ড্রাইভারের পেছনে জায়গাটাকে কি বলে আমি জানি না, সেখানে একজন অফিসার বসেছিলেন। তিনি এসে ধমকের সুরে বললেন, আপনারা এখানে কি করছেন? আমি বললাম, স্যার আমরা ঢাকা থেকে এখানে ত্রাণ দিতে এসেছি, আপনাদের সিলেটের জন্যই কাজ করছি, আমি একটি চা খেতে এসেছি, খেয়ে চলে যাব। তিনি সরাসরি আমাকে ধমক দিয়েছেন, বললেন চলে যান এখান থেকে। তখন আমার খুব কষ্ট লেগেছে, আমাদের কেন ধমক দেয়া হবে? আমি তাসরিফ খান বাদ দিলাম, সব বাদ দিলাম, আমি একজন নাগরিক, আমাকে কেন ধমক দেয়া হবে? আমি বলেছি, স্যার একজন নাগরিককে এভাবে ধমক দেবেন না, আমরা সিলেটের জন্যই কাজ করছি, আমরা এখানে চুরি চামারি করতে আসি নাই, এটা করবেন না। আমি তাকে অনুরোধ করেছি, স্যার এই চায়ের কাপটা শেষ করেই চলে যাব, 2 মিনিট সময় দেন। তখন আমাকে আঙুল তুলে বলা হয়েছে, এখন ভালো করে বলতেছি, এরপরে খারাপ করে বলবো, এক্ষুনি চলে যান। মানুষকে সহায়তা করতে এসে এমন ঘটনায় মর্মাহত হয়েছে তাসরিফ এবং তার টিম। তিনি মনে করেন ভালো একটি কাজ করতে এসে এমন দুর্ব্যবহার কাজের মানসিকতা নষ্ট করে দেয়। প্রশাসন তাদের যথেষ্ট সহযোগিতা করেছে, সেনাবাহিনীর সদস্যরা যথেষ্ট সহযোগিতা করেছে তাদের, কারণ মানুষের জন্য তারা দিন রাত কাজ করে যাচ্ছেন, তাদের খাওয়ার ঠিক নেই, ঘুমানোর ঠিক নেই। সেই ঘটনা প্রসঙ্গে তাসরিফ খান আর বলেন, আমি তখন চায়ের কাপ রেখেই চলে যাই, আমি একটা কথাও বলি নাই, কাউকে ব্যবহার শেখাতে আমি আসিনি, আমি এখানে ফাইট করতেও আসিনি, আমি কারো কাছে বিচারও যাচ্ছি না, আমি জাস্ট শেয়ার করেছি। স্যার আপনি যদি লাইভটি দেখে থাকেন, আমার হাম্বল রিকোয়েস্ট, আমার টিমের পক্ষ থেকে বলছি, দয়া করে এই সময়টায় পারলে আমাদের পাশে দাঁড়ান, পারলে আমাদের একটু সাহস দিয়েন। একজন নাগরিক আপনি হুট করে সেভাবে স্যার, আমি স্যার বলছি যে স্যার দয়া করে একজন নাগরিককে কাউকে এভাবে ধমক দিবেন না। সিলেট বিপদ আছে, আমরা সিলেটের জন্য কাজ করতে আসছি, আমরা এখানে চুরি চামারি করতে আসি নাই, এটা করবেন না। আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে স্যার আমি চায়ের কাপটা শেষ করে আমি চলে যাব। তারপর আমার কি বলা হয়েছে শোনেন, আমাকে বলা হয়েছে আপনার প্রয়োজন সিসিটিভির ফুটেজ চেক করেন। হ্যাঁ আমি তো জানি না এরপরও কেউ সাক্ষী দিবে কি দিবে না, আমার এটা এত কিছু দরকার নেই, আমি শুধু জানাই রাখি, রিকোয়েস্ট করতেছি যেন আমার সাথে যেটা হচ্ছে কারোর সাথে এটা না হয়। ভাই কাজ করার মান মানসিকতা একদম ভেঙে পড়ে। হ্যাঁ শুনেন, আমি যখন বলছি যে স্যার আমি চাটা খেয়ে চলে যাবো, আমার কি একটু 2 মিনিট সময় দেন, চাটা খেয়ে আমরা সবাই চলে যাবো, তখন আমার আঙ্গুল তুলে বলা হয়েছে যে এখন তো ভালো করে বলতেছি, এরপরে খারাপ করে বলবো, এক্ষুনি চলে যান এখান থেকে। এই কথাটা শোনার পর আমি একটা শব্দ করি নাই। কারণ কি জানেন, কারণ আমি এখানে কাউকে কোনো ব্যবহার শিখাইতে আসি নাই, আমি এখানে কোনো ফাইট করতে আসি নাই, আমি কোনো কিছু করতে আসি নাই, আমি কারোর কাছে বিচারও দিচ্ছি না, আমি জাস্ট শেয়ার করতেছি এই জন্য যে স্যার, মাননীয় স্যার, আপনি যদি দেখে থাকেন, আমার হাম্বল রিকোয়েস্ট on behalf of my team from Safe Sylhet, from Tasrif Squad, from Tasrif Khan, স্যার দয়া করে এখন এই সময়টাতে আপনারা একটু আমাদেরকে পারলে পাশে দাঁড়ান, আমাদেরকে একটু পারলে স্যার সাহস দিয়েন।